दयाल हो दयाल हो दयाल हृदय कमलं मध्ये निर्विशेष निरीहं हरिहर विधि वेद्यं योगी विद्यानां गम्यं जनम मरणं भीति भ्रंशचित स्वरूपं सकल भुवनं द्विज ब्रह्म चैतन्यानुकूलं जीवन सर्वस्व पिता मोर परम आराध्य श्री श्री लक्ष्मी माँ परम पूज्यपाद प्रभुपाद श्री श्री बड़दांग रातुल चरण कोटि कोटि प्रणाम आज सत्संग कर्णधार आचार्य देव परम पूज्यपाद श्री सीतारंग श्रीपाद पंकज कोटि कोटि प्रणाम इष्ट परिवार समस्त श्रीपाद पद्म आभूमि प्रणिपात आज वर्चुअल सत्संग संचालन दायित्व दादा मोर जय गुरु संजयकरण होता परम दयाल श्री श्री ठाकुर पूत पांजाधारी कर्मीवृंद गुरु भ्राता स्नेहमयी मातृमंडली साधु सज्जन मंडली समस्त मोर प्रति बरा प्रणाम जय गुरु निवेदन करे जाओ परम सौभाग्य मोर आज संध्यारे आत्मलिक सत्संग विहार आनुकूल्य अनुषित वर्चुअल सत्संग जो थे निजक संजयकरण कर से विश्वविभू को अनुभव करिबार उपभोग करिबार एक अपूर्व सुजोग लाभ करिछि अदैव से सुजोग टिक आपन माने मो पाइ कर दिथिबार मु आपन मन पाखरे कृतज्ञ आज दिन बेला फोन करथिले हमर कुमुद भाई ए सत्संग कथा मने पकै दउथिले आपन माने समस्ते प्रकृत रे को भक्त एवं विज्ञ प्राज्ञ व्यक्ति व्यक्तित्व गण अच्छा पाखे किसी कथा रखा मो भि एक स्थूल बुद्धिमत्तार मनीष पक्षरे तो संभव नुह आता करी ना श्री श्री ठाकुर भावादर्श जो कथा कहते भाई श्री श्री ठाकुर भावादर्श कहले कौन बुझा जाए मुझे बुझीना श्री श्री ठाकुर भावादर्श टाइम जीवन आदर्श सांग सामान श्री श्री ठाकुर मुखर उक्ति माइ लाइफ इज द डेमोनस्ट्रेशन ऑफ माइ मटेरियलाइज मैगजीन मो जीवन समस्त किसी कथा गुड़िक मोर बाणी अतए श्री श्री ठाकुर 81 वर्ष जो महामानवीय जीवन तार भितर समस्त कथा गुड़ी किंतु तांकर जीवन केन्द्र करी आ तार प्राक्टिकल डेमोनस्ट्रेशन मेटेरियलाइज्ड फॉर्म रे श्री ठाकुर देचंती आम मान निकट रे ठाकुर से दिन कहउचंती केष्टदा कहउचंती केष्टदा कृति कॉन्फ्रेंस पबनार कथाटा कृति कॉन्फ्रेंस पूर्वरु काली आपण सब कर्मी मानु कहिबे जे मोर मेसेज है यदि करे जेनते जानते चाओ तो ये एसो जदि बोझा विलासी हो थाकते चाओ तबे करे जेनते चाओ तो ये एसो जदि बोझा विलासी हो थाकते चाओ तबे दार्शनिक रे काछे जाओ यदि करी जानिबा को चाहू ताहले अंतत तांकरी पाखु को जीवा को पहुबो आ जदि बोझा विलासी ही रहबा को चाहू केते गुड़े ज्ञान केते गुड़े इनफर्मेशन जदि आम संग्रह करी रहिबा को चाहू तथा कथित ज्ञान गोटे संभार को बढ़ेबा को चाहू तले दार्शनिक मान पाखरे अनेक किसी कथा अछि ठाकुर कहते मोर तो जहाँ किसी कथा गुड़िक मु तो आपण मान भली ज्ञान माने वृद्ध नुहे बा ज्ञान रो मो बारे से भली ज्ञान नाही से भली बोध मध्य नाही मोर जहाँ किसी कहिबा कथा गुड़िक सब किंतु मोर करिया भितर साउंटा अतए श्री श्री ठाकुर प्रत्येक कथा ता समस्त किंतु जी तांकर जो 81 वर्ष महामानवीय जीवन केन्द्र करी जहाँ कि प्रासंगिक ही रही गला जावत चंद्रार के प्रत्येक मानव सत्ता पाई मनुष्य सत्ता मानव सत्ता पाई ता किंतु प्रासंगिक से बाद को कह दे जीवनवाद बोली ठाकुर कहले जो बाद हो तु बादी जीवनवादी असल तु ही जीवन टाक करू कायम चाल चाहिए सब जीवन भू ठाकुर से आध्यात्मिकवाद कथा धर्म कथा ये समस्त कथा गुडाक तथाकथित जो भाव में मानसिकता नहीं आम मैंने अच्छू
বা ধর্ম কইলে আমি যা বুঝু, ঈশ্বর কইলে যা বুঝু, ভগবান কইলে যা বুঝু, ভক্তি কইলে যা বুঝু, বিশ্বাস কইলে যা বুঝু, নিষ্ঠা কইলে যা বুঝু, এই সমস্ত কথাগুড়িক পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কিন্তু মানুষের জীবনের ধারকু আনিছন্তি। ঠাকুরঙ্কর প্রত্যেকটি মানে কথা, প্রত্যেকটি বাণী তা কিন্তু মানুষের এই জীবন বৃদ্ধি তো আর জীবন বৃদ্ধির পথরে যে মানুষকে সহায় এতে সামান্য দ্বিরুক্তি নাই। কারণ আমি সমস্তে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর মন্ত্র শিষ্য কহিবা বাহুল্য যে শ্রী শ্রী ঠাকুর কু আমি সমস্তে জীবনে গুরু ভাবে বরণ করে চালিছু। আউ এ চালিবার প্রয়াস কাহার কেমিতি কেদিন ধরি হলা তা অলগা কথা, আউ কেদিন ধরি চালিব তা মধ্যে অলগা কথা। কিন্তু জীবন গোটে শ্রী শ্রী ঠাকুর ভি জনে গাইড, জনে লিভিং সেল্টার নাই, লিভিং আইডিয়াল ভাবে আমি তাকে পাইছু। আর তা পুনি ঠাকুর তাঙ্কর প্রাকটিক্যালি তাঙ্কর লাইফটা কু ডেমনস্ট্রেট করি আমি পাখে দেখে দিয়ে গলে। ঠাকুর কহিলেন মোর আলোচনা ভিতরে মু যা কিছু কথা আলোচনা করেছি, মু যে নীতি বা আদর্শ কথা অন্তত প্রকাশ করেছি করেছি, মোর আলোচনা প্রসঙ্গে মোর অছি দেহর গন্ধ অছি, আর মোর বাণী ভিতরে মোর নিঃশ্বাস প্রশ্বাস অছি। অতএব তাঙ্কর দিব্য জীবন আর তাঙ্কর বাণী এইটা মানুষ পাই মানুষ পাখে এতে প্রাসঙ্গিক, তাঙ্কর জীবনাদর্শটা যা আমি কহু দাদা ভাই যে কথা কৌলে ভাবাদর্শর কথা কে ভাবাদর্শটা হচ্ছে সেয়া ভাবযুক্ত আদর্শ ভাবাদর্শ, যে আদর্শরে ভাব মানুষের যেমিতি সে ভাবাদর্শ কিন্তু সেমিতি ক্রিয়াশীল মানুষ পাখে। ঠাকুর কৌচি যদি মোর কথাগুড়িক যা কিছু তোমার নিকটে কইছি সে সমস্ত তুমি মানে ফানাটিকালি এন্ড সেন্টিমেন্টালি তুমি জীবনে ফানাটিকালি এন্ড সেন্টিমেন্টালি অবজর্ভ করে চাল, তাহলে কিন্তু মু দৃঢ় কণ্ঠে কইপারে তোমার নিকটে যে তুমি তোমার গন্তব্যে পৌঁছিব। আর জীবনের প্রত্যেকটি লক্ষ্য কিন্তু তুমি যা চাহ জীবনরে তা কিন্তু যে তার প্রাপ্তি হব এ সামান্য সন্দেহ নাই। মোর কহিবা সম্পর্কে মোর কোনসি প্রকার মানে সন্দেহ বা অবিশ্বাস বা সন্দেহ নাই বা দ্বিরুক্তি নাই, কিন্তু কথা হুয়ে মু যা কিছু কথাগুড়িক মোর করিয়া ভিতর সাউটি তোমার নিকটে রখি যাইছি এবং যা জোর করে তোমার নিকটে করা কইছি তুমি তাকে অনেক সৈতিল তার সহিত তাকে ত্যাগ করে চালিছ। আউ এতে ভবিষ্যতের যে তুমি মানে প্রকৃতরে তার সুফল কতটা পাইব বা নপাইব সেতিরে মু সন্দিহা। চলার সাথী গ্রন্থরে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কৌচন্তি আপন মানে মনে হুয়ে এটা 61 নম্বর বাণী 48 পৃষ্ঠা এমতি গোটে কোণ হব দেখিবে আপনি কি 48 পৃষ্ঠা 48 নম্বর বাণী 61 পৃষ্ঠা এমতি গোটে দেখিবে ঠাকুর তা ভিতরে কৌচন্তি তুমি যদি মতে কেবল আশ্রয় বলে অবলম্বন কর আউ মতে আশ্রয় বলে অবলম্বন করিবা অপেক্ষা আসক্ত বলে অবলম্বন করিবা ঢের ভালো। এতে প্রথমরে হুয়ে তো তোমাদের চরিত্র রঞ্জিত ন হইবি পারে কিন্তু দ্বিতীয়রে হবাকু বাধ্য শ্রী শ্রী ঠাকুর কৌচন্তি। কথাটা হচ্ছে এয়া যদি শ্রী শ্রী ঠাকুর আমি গুরু ভাবে বর্ণন করে চালছু জীবনরে আউ আশ্রয় বলে বিবেচনা করি আশ্রয় বলে অবলম্বন করিছু তাকে আশ্রয় বলে তাকে জীবনে গ্রহণ করিছু তাকে নেই চালিছু যদি এইটা হুয়ে এতে চরিত্র মানে যে রঞ্জিত হব এতে বিশেষ কিছু মানে গ্যারান্টেড নহ নহই বি পারে ঠাকুর কৌচন্তি। কিন্তু দ্বিতীয়র হওয়াকে বাধ্য যদি আসক্ত হইকি আমি তাকে প্রতি চালু ঠাকুর কহিলে সেইপাই মু তোমাকে বারম্বার কহে জীবনের যা নীতি বা বিধি তাকে তুমি সেন্টিমেন্টালি এন্ড ফানাটিকালি নাই ভাবপ্রবণ সহিত অন্ধভাব যদি মানি চল তাহলে দুনিয়ার এমিতি কিছু শক্তি নাই যে তুমি অন্তত তোমার পথরোধ করে পারিব এবং তোমার গন্তব্যে পৌঁছিবা বাধা সৃষ্টি করে পারিব আর সমস্ত কিছু বাধা কু অন্তত তুমি নিয়ন্ত্রণ আনিপারিব এ প্রকার গোটে বিশ্বাস মো ভিতরে আছে। মোর কহিবা তাৎপর্য হচ্ছে যে শ্রী শ্রী ঠাকুর যে বিধান গুড়ি আমার নিকটে রখি দিয়ে যাই কারণ বিধি আউ বিধান এই অভেদ কিন্তু অভিন্ন বিধি আউ বিধান কারণ বিধির বিধান কে করিব আন বিধি সঙ্গে বন্ধা বিহি কর্মফল সিনা ভোগ এই মানব কপাল লিখন জহি নাই। অতএব যে বিধাতা আউ বিধি এই তফাত কিছু নাই নুহে, যদি বিধি কেতে গুড়ে নীতি বা নিয়মর আচার বা আচরণর সমাহার হুয়ে
বিধাতা কিন্তু তার মানে ডেমনস্ট্রেটর, এটা বুঝবে প্রভু, প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেট করেছেন। বিধি যেতেবেলে কেতে গুড়ে গুণ বৈশিষ্ট্য কথা আছে, বিধাতা সেতেবেলে কিন্তু সেই ব্যক্তি বৈশিষ্ট্য তাঙ্ক ভিতরে আছে। অতএব তাঙ্কর বিধানকে উপেক্ষা করি কোনসি দিন অন্তত মানুষ যে তার ফলরে তার প্রাপ্তিরে পৌঁছি পারিব, তার লক্ষ্যরে পৌঁছি পারিব, এদের সামান্য দুরুক্তি নাই। আর সেইপাই ঠাকুর বারম্বার করে কহুতলে দার্শনিক কথা আপনার সমস্ত জানন্তি, দয়ানিধি বোস, দয়ানিধি দয়াময় বোস কটকর যে থিলে আমার গুরু ভাই পরমদার শ্রী ঠাকুর মন্ত্র শিষ্য থিলে, বহু জ্ঞানী জ্ঞান গুণর সম্ভার তাঙ্ক পাখে তাঙ্ক যে প্রশ্ন দিন করেছিল, যে মানে করেছিল কন আমার এটা কম কুয়া যায় যে কুইজ, ঠাকুর কহুলে কিছু শব্দ রাখিবি মু আপন কিন্তু তাকে পূরণ করিবে, যে কথা কইতিলে সে সমস্ত কথা বড়িবাকু যাও নাই মু। ঠাকুর গোটে কউজন্তি তাকর গোটে অহম অহংকার অহমিকা থায় বহুত, যে মু বহু জ্ঞানী, মু ভিতরে বহুত প্রকার জ্ঞান আছে, বহু কথা মু জানে, বহু কথা মনে রাখিছি, বহু কথা মধ্যে প্রাঞ্জল ভাবরে লোক পাখে কই দেই পারে, এভলি এক গোটে মানে খিলা কোন অহংকার অহমিকা বা আত্ম যে সন্তুষ্টির ভাব তাঙ্ক ভিতরে থিলা। কিন্তু জ্ঞান ভক্তি প্রেম ভাল পাইবা এসব গুড়া যে তার কি সীমা থাকে তা তো নুহ, ঠাকুর কৌশল যে মু তুমি আপনার কিছু ওয়ার্ড কুচি আপন তাকে পরবর্তী ওয়ার্ডটা কম হব তাকে ফিল আপ করবে, সে কে কথা এইভাবে ঠাকুর কে বি নট কম হব কুহতু, সে কে এত বড় জ্ঞানী লোক কে আউটকে আগেই দৌছি বি নট অ্যাটেন্টিভ কম হব তাপরে কুহতু কে তাপরে কুচি আউটকে আগেই দৌছি বি নট অ্যাটেন্টিভ টু ইয়োর অ্যাটেনশন তাপরে কম কে না শেষে ঠাকুর কে যে বি নট অ্যাটেন্টিভ টু ইয়োর অ্যাটেনশন অ্যাটেন্ড এভরিথিং অ্যাটেন্টিভলি অ্যাটেনশন উইল সার্ভ ইউ ক্রিয়েটিং নো টেনশন, কথা চিন্তা করে বি নট অ্যাটেন্টিভ টু ইয়োর অ্যাটেনশন আমার লক্ষ্য কোটি পৌঁছবা সেপা ব্যতীব্যস্ত হওয়া দরকার নাই, তা বেশি যত্নশীল হওয়া দরকার নাই, রেদর উই হ্যাভ টু অ্যাটেন্ড এভরিথিং অ্যাটেন্টিভলি প্রত্যেকটি জিনিসকে আমি কিন্তু অ্যাটেন্টিভলি অ্যাটেন্ড করা পড়ব, যেত যা করণীয় তা পুঁ বিধি বিধিসম্মত ভাবে যা করণীয় তা কিন্তু আমি করা পড়ব, কারণ বিধি বিধান পালবি যেমন যতটা বা যতটুকু কেটে ছেটে সব মিলে দিয়ে পাবি ও ফল ততটুকু, বিধি বিধান যেত পালন করা যায় তাকে কাটি ছাটি করে যেত আমার ফলপ্রাপ্তির কথা আমি সেটি হি পাই থাকু, সেই কুয়া যায় কর্ম নির্বাধিকার এস্তু মা ফলিসু কদাচন, এই কর্মটা কেতে সুন্দর ভাবে সুষ্ঠু ভাবে আমি করিপারু সেইটাই আমার দায়িত্ব, কিন্তু আর ফলটা কেতে হব কারণ জন্ম জন্মান্তর ধরি আমার ভিতরে বহু প্রকার কর্মফল অছি যার ফল ফল আজির কর্মর ফল, কারণ তিন প্রকার কর্মফল অছি যা আমি জানি সমস্ত আপনার মানে যে প্রারব্ধ কর্মফল সঞ্চিত কর্মফল ক্রিয়মাণ কর্মফল ফল, এই প্রারব্ধ কর্মফল আর সঞ্চিত কর্মফল এ সমস্ত গুড়াক আমার মনে নাই আমি জনা নাই তারপরে হাত পকাইবার জু নাই, কেবল এই ক্রিয়মাণ কর্মফল, এই ক্রিয়মাণ কর্মফলটা মানুষের উপরে মানুষের হাত অছি, চাইলে সুপথরে যাইপারে চাইলে কুপথরে যাইপারে চাইলে জীবন রাস্তায় আসিপারে চাইলে মৃত্যুপন্থী হইপারে, অতএব এই কালি বর্তমান যা করুছি মু এই এই যে দেহরে এই অস্তিত্বরে যে প্রকার কর্মরে লিপ্ত অছি তাকে কুয়াযায় ক্রিয়মাণ কর্মফল, অতএব প্রত্যেকটি কর্মর ফল গুড়াক কিন্তু প্রাপ্তি বেলকু এ সমস্ত কিন্তু পুঞ্জীভূত হয়ে যে অপকর্ম গুড়াক অছি আউ আজি যে অপকর্ম বা সুকর্ম অছি আউ আজির করুথিবা কর্ম এ সমস্ত ভিতর দেই কোটা কেতে কিভাবে ভাবে কেউ মাত্রার মো পাখে প্রাপ্ত হব তা কিন্তু নির্ভর করে মোর করিবা উপরে, আর সেইপাই শ্রী ঠাকুর কৌছন্তি এই পুঞ্জীভূত অপকর্মের ফল গুলো তোর কাটছে কি না, চরিত্র দেখে বুঝবি রে তা উচ্চের ঝঙ্কে ছুটছে কি না, এই জন্ম জন্মান্তর ধরি যে কর্মফল আমার সব অছি এই কর্মফলকে এড়াই যাবার কর্মফলকে কাটিবার রাস্তা হচ্ছে যে শ্রেয়কেন্দ্রিক মানে শ্রেয় নিষ্ঠা নেই আমার চালিয়া পড়ব, অতএব জন শ্রেষ্ঠ বা আদর্শ বা গুরু তাঙ্ প্রতি একান্তিক ভাবে আমার নিষ্ঠা ভক্তি বিশ্বাস ভাল পাইবা কু কেন্দ্র করি আমার ভিতরে সেই সহজ বোধ সহজ জ্ঞান উদ্রেক হব যে জ্ঞানকে নিয়ে আমার জীবন চলন চালিব আর ভিতরে ফল কিন্তু আমি প্রাপ্ত করিবা, অতএব শ্রী ঠাকুর কহিলেন তোমার বিধি অনুসার যে বিচার যদি বিনীত বন্দনার তাঙ্কু সেবা না করে একথা ঠিক জানো যে সেই বিধি নিয়ম সাংঘাতিক সংঘাত সংক্ষুব্ধ অনুবেদনার নিভৃততম সার তল গর্ভরে স্তিমিত হয়ে উঠিব হি উঠিব বিধাতার সত্তা সম্বর্ধনী নীতি ও বিধি
তোমার অস্থি ও বৃদ্ধির বিরুদ্ধে দুর্দান্ত দণ্ড উত্তোলন করি ক্রূর কটাক্ষে শাসন করিব হি করিব। অতএব এই সত্তা সম্বর্ধনী নীতি বা বিধি যাহা তাকে যদি আমি মানে জ্ঞানী গুণী প্রকৃত জ্ঞানী গুণী হইতাও ঠাকুর কৌঁচি যদি প্রকৃত তোমার কিছু জ্ঞান বলে থাকে আউ তোম ভিতরে সেই মনুষ্যত্ব ভাব কিছু থাকে রামকৃষ্ণ ঠাকুর যে কইলে মন হুস মানুষ যদি মন মনকে নিয়ে তুমি কিছু হুসি মানে মনুষ্য হিসাবে যদি হুসিয়ার প্রকৃত হইতাও তাহলে জীবন প্রতি সুবিচার করা যদি চাহ তাহলে কিন্তু এই সৎ পথে তুই মন দিয়ে রস চলাই ফেরাই করিস তাই দুর্ভাগ্য তোর যাবে দূরে দেখবি ক্রমে নাই বেলাই। অতএব আমাকে সেই সৎ পথে রহবাকে পড়ব আউ সেই বিধি বিধি বা বিধানকে মানি চালিবাকে পড়ব আউ সেই বিধি বিধানকে মানিয়া ভিতরে দেখি মোর কিন্তু জ্ঞান বুদ্ধি বোধ বিবেক এসব কিন্তু কোণী কাম করিব না যদি প্রকৃতরে প্রতি মোর নিষ্ঠা থাকে মো জীবনে আদর্শ থাকে মো জীবনে গুরু থাকে মো জীবন জন লিভিং শেল্টার অফ দি মানে মাই লাইফ থাকে কি জীবন আশ্রয় বলে কে থাকে আউ জীবন কে মানে কন যা কুযায় লিভিং শেল্টার আছে লিভিং আইডিয়াল জীবন্ত আদর্শ বলে মো জীবন কে থাকে যাহু কেন্দ্র করি পিসি পরিজা পিসি পরিজা কে যে প্রাণকৃষ্ণ পরিজা পিকে পরিজা যোগ্যতা কে জীবনে গোটে মানে আইডিয়াল দরকার জীবনে গোটে আদর্শ দরকার জীবন গোটে মানদণ্ড দরকার যাহা সাংে মিলে কি জীবন চলাই নেবি আকুর হচ্ছে আমার জীবনর সেইভাবে এক ব্যক্তিত্ব যাহু মিলে আমি চালিয়ে পড়ব আপনি তাঁর কথা কথাগুড়ি ফানাটিকাল এন্ড সেন্টিমেন্টালি ভাবপ্রবণ ভাবে অন্ধত্ব ভাব নেই কারণ মানুষ যাহা ভাল পায়ে লভ ইজ গোল্ড এন্ড ব্লাইন্ড প্রেমটা অন্ধ যদি প্রকৃতরে ঠাকুর ভাল পায়ে ঈশ্বর ভাল পায়ে গুরু ভাল পায়ে আদর্শ ভাল পায়ে নীতি ভাল পায়ে তাহলে আই মাস্ট হ্যাভ টু ফলো ইট ফানাটিকাল এন্ড সেন্টিমেন্টালি অন্ধ ভাবে মানি চালি সেই ঠাকুর কহিলেন মোর দেওয়া বিধান সম্পর্কে মোর সামান্য বিরক্তি নাই আউ কিন্তু মোর কহিবা কথা ভিতরে মধ্যে মোর প্রকার কোনো প্রকারর মানে পরিবর্তন নাই দেখে তুমি মানে তাকে যেমিতি করিবা কথা পরিপালন কর না ঠাকুর এই জীবন ঠাকুর কোথায় পঞ্চ নীতি জীবন যাহা অছি তুই পাঁচটা নীতি আমাকে দিয়া যাইছি সে পাঁচ নীতি আমি পরিপালন জীবনে করুছি কি না পঞ্চ মহাজীবন ভিতরে দেখি আমি তাকে পালন করিবাকে বাধ্য যদি আমি বাধ্য পালন ন করু প্রকৃতি আমাকে বাধ্য করিব তাকে কহিলেন নিশ্চয় বিধি তুমি অবমাননা করিপার এ প্রকার সাধ্য তোমার অছি প্রকৃতির যা নিয়ম তাকে তুমি ন মানি পার এ সাধ্য তোমার অছি কিন্তু প্রকৃতি তার নির্মম আঘাত হাঁড়িবার সামান্য রেহাই দেব না এ সাধ্য মধ্যে প্রকৃতির অছি যা ভালো বিবেচনা কর শ্রেয় বিবেচনা কর তাহি কর ঠাকুর বিধান ঠাকুর আগুন দীক্ষা আমি এবে দীক্ষা তাকে এই যে ইষ্টভূতি আমি ইষ্টভূতি কথা কৌছু এই ইষ্টভূতি আগুন নথিলা দীক্ষা সময় সতনাম প্রাপ্ত করুলে এবং সুস্থইনী দীক্ষা থিলা সুস্থইনী পরিপালন করুলে আমি সমস্তে কিন্তু আজি সেই সুস্থইনীটার সংখ্যা বহু ভাবে কমি যাইছে যাকে মানুষের সাইকোফিজিক্যাল গোটে এসেটিক ডিভোশন এই শরীর মানস মানে মানসিক স্তরের মানুষকে ঊর্ধ্বমুখী করিবার গোটে মানুষকে জীবনমুখী করিবার গোটে রাস্তা সুস্থইনী ঠাকুর দিয়েছেন কিন্তু সুস্থইনী সংখ্যা কাই মানুষ জীবনের রঙ লাগিব বাস্তবিক ঠাকুর কহিলেন এই সুস্থইনী হচ্ছে এভাবে এক ব্রত সুস্থি অয়ন যাকে পরিপালন জীবনর পরিপালনের গোটে রাস্তা জীবনকে সুখশান্তি আনন্দরে রক্ষা করিবার গোটে রাস্তা মানুষকে জীবকোটিরু ঈশ্বর কোটি মানুষ রূপান্তরিত হবার রাস্তা ঠাকুর প্রশ্ন করা ঠাকুর আপনি জগৎ কোন পাই আসছেন কি নির্মম প্রশ্ন দেখুন স্রষ্টা পচরা যাচ্ছে আপনার সৃষ্টি কাইকি আসছেন মানুষ হয়ে ঠাকুর কৌন জীবকোটি মানুষকে ঈশ্বর কোটি মানুষরে রূপান্তরিত করা মোর আগমন তবে এই জীবকোটি মানুষটা কিন্তু কন করে না তার বৃত্তি প্রবৃত্তি বা তার সুখ দুঃখ তার হানি লাভ ভল মন্দ এইতিরে বিব্রত হয়ে চলে বিব্রত হয়ে পড়ে যা তাকে সুখ বলে ভাবে সিয়ে তা কিন্তু সুখ নুহে তা পাখে মানে অতীতরে যা সুখ বলে ভাবি সে সুখটা আজ সুখ হয় কি না আজ যা সুখ বলে ভাবুছি ভবিষ্যতের তা সুখ সে রহব কি না তা সন্দেহ অথচ সুখ তো সবুলে পরিবর্তন নুহ তার কহিলেন সুখ মানে হচ্ছে সু মানে ভল খ মানে ইন্দ্রিয় সেই সুখ তুমি বুঝিছ কিন্তু সুখ সেইটা যেটার শেষ পরিণতি সুখ তাহি প্রকৃত সুখ প্রকৃত কথা কথা সেইটি লাগে প্রকৃত সুখ বা প্রকৃত ভাল প্রকৃত আনন্দ প্রকৃত শান্তি এই প্রকৃত শব্দ সেইটি লাগে যেটা কি বাস্তব পরিণতি আমাকে নিয়ে পৌঁছাই দিয়ে পারে শেষ পর্যন্ত শেষটা যাহার মঙ্গল শেষটা যাহার শুভ
তাকে শুভ বলে কোয়া যায় সেটা কয়ে যায় সাত্বিক সুখর কথা আছে শাস্ত্রে চতুর্দগ্রে বিষমীব পরিণামে অমৃতবমম তৎ সুখ সাত্বিকং প্রপ্তং আত্মবুদ্ধি প্রসাদজম সেইটা হচ্ছে সাত্বিক সুখ যৌ সুখটা আরম্ভে টিকে কষ্ট লাগে এই যেমন সুস্থ ইন্দ্রিয় কথা কুহতু ইষ্টভূতির কথা কুহতু যজম যাজমর কথা কুহতু এগুলা যেতবে আমি আরম্ভ কলে সেতবে আমি প্রথমত কেতে কষ্ট লাগিলা পরে সকাল উঠিবাকে পড়ব ভোর উঠিকি নাম ধ্যান করিবাকে পড়ব আবার কোণ সবুলে সবুলে নাম করিবাকে পড়ব ঠাকুর কথা লোক পাখে কহবাকে পড়ব আউ ইষ্টভূতি মধ্যে সকাল উঠিকি পয়সা দেওয়াকে পড়ব আউ মাছ মাংস পেঁয়াজ ছাড়িকি সুস্থ পালন করিবাকে পড়ব এসব কথা গুলা আমি কষ্ট লাগে যেতবে আম মানুষ অভ্যাসের তা আমি অভ্যস্ত হয়ে উঠু না সেতবে বাস্তবতার ফলটাকে আমি অনুভব করু সেই ঠাকুর কহিলেন যে করে জানতে চাও তো এইখানে এসো ঠাকুর বিধানটা সেয়া করবে যেমন চলবে যেমন ফলবে তেমন মিলবে তাই সৃষ্ট ভাবে সুপথে চল নিষ্ঠার ছাড়া বাড়াই নাই তেমনি আমি যেমিতি করিবা যেমিতি চালিবা সেমিতি ফল পাইবা সেমিতি রাস্তার আমি রহিবা অতএব আমি করিবা কোন আমি কি আমি কোন করিবা সর্বপ্রথম কথা হলা যে আমমানকর অস্তিত্ব যাহা দেই রক্ষা হুয়ে তাকে আমি করিব রক্ষা পড়িব মু জীবনে যাহা চাহে সুখ চাহে শান্তি চাহে আনন্দ চাহে আউ তা ছড়া কিছু কথা নাই মু বঞ্চিবাকু চাহে খালি বঞ্চিবি নাই মু আগুকু জিবি বড়িবাকু চাহে সবু দেই দেই উপভোগ করিবি তারপর ঠিক আছে যে তোর অস্তিত্বকু তো কেমিতি বার সুখ শান্তি আনন্দ পাইবু তো আগে তোর শরীর আছে শরীর মাধ্য খড় ধর্ম সাধন এ শরীর রক্ষা করিবাকু পড়িব এ শরীরটা আছে বলি তো ভিতরে গোটে জীবন সম্বেগ আছে আউ এই জীবন সম্বেগটা সহিত তোর শরীর আছে বলি তাকু কিন্তু তা ভিতরে সেই বোধটাকে আনিবা পাই গোটে মন তো ভিতরে আছে চেতনা গোটে আছে অতএব মনুষ কিন্তু সেই মানে এই যে যাহা দেইকি মনুষ অনুভব করিব এই সত্তা সমন্বিত অস্তিত্বকে নেইকি সেটা কোয়া যায় শরীরটাকে আগে সুস্থ রাখিবাকে পড়িব যেতে সুস্বাদু খাদ্য মো পাখে থুয়া হইলে মধ্য যদি মোর দেহটা খারাপ অছি শরীর খারাপ অছি এ খাদ্য গুড়াক সুস্বাদু হইলে মধ্য তা মতে কিন্তু মোর পাখে গ্রহণীয় হই পারিব নাহি যদি মোর মনটা ভালো নাই যদি গোটে লোকর ধরা যাও পাঁচ হাজার টাকা হজি যাইছি তাকু গোটে মানে দশ টঙ্কা রসগোল্লা আনি তা পাখে দশটা থুয়া গলা সে রসগোল্লা খাইব খুব ভাল পায় কিন্তু পাঁচ হাজার টাকা হজাই দেখি সে আসছি সে কদাপি খুশিরে তাকে গ্রহণ করিপারিব না মিঠাটাকে আবেগ সহকারে আনন্দ সহকারে শান্তিরে তাকে সে গ্রহণ করিপারিব না কারণ তা মনটা লাগি রয়েছে পাঁচ হাজার টাকা গোটে হজি যাইছি বলে যদি গোটে লোক পাঁচ হাজার টাকা হজাইকি আসি থাকে তা পাখে পচাশ হাজার টাকার গোটে আনিকি চেক কে পৌঁছাই দিয়ে আউ তা দেহে লুড়ি বিস্কুট দিয়ে তা পাখে আনিকি দিয়ে পচাশ হাজার টাকা পকেটে পড়ছি লুড়ি বিস্কুটটাকে সে মানে খুব আনন্দরে সে খাইদব কারণ এটি কথাটা কোণ হল মনুষ্যর আনন্দটা বিস্তারে অছি প্রাপ্তিরে অছি মনুষ্য যেতে যেতে মানে তা জীবনে বিকাশ হব বৃদ্ধি হব সেতে সে কিন্তু আনন্দ উপলব্ধি করিব আর সেইথিপাইঁ মনুষ্যের যে আনন্দ ঠাকুর সেটি কিন্তু সত্তা সচিত আনন্দ ময় সৎ চিত আনন্দরে ময় মোর সত্তাটা না মো ভিতরে যে জীবন সম্বেগটা অছি যে জীবন প্রভাব অছি যাকে কি আত্মা কৌছি কি মানে প্রাণ কৌছি কি অনেক অনেক কথা আমি সব আলোচনা করু সেসব আলোচনা সময় সাপেক্ষে সেটু যাও নেই এই সত্তা চাহে বঞ্চিবাকু সত্তা চাহে বড়িবাকু মনুষ্য সত্তারে বঞ্চে অস্তিত্বরে বৃদ্ধি পায় তাহাই জীবন আউ সে জীবনটা সবুটি অছি তারপরে জীবন অছি সবুঠারে হিঁ তো তথাপি ধরি রক্ষে না কেউ বঞ্চে জহিরে তাকু বঞ্চাই রক্ষে না কেহি তারি ঢেউ আউ এই জীবন জীবন ভিতরে মোর যে চেতনা অছি যে চেতনা মতে মানে পরিবেশ সহিত মো নিজকু প্রকাশ করিবার উপভোগ করিবার এক অপূর্ব সুযোগ লাভ করে তার কলি তিনিটা তিনগুড়িয়া টেবুলে তোমার জীবনটা অছি তুমি অছ মানে তোমার সত্তা সমন্বিত অস্তিত্ব অছি তোমার জীবনের উৎস যে ঈশ্বরবাসী অছন্তি আত্মার উপরে তোমার পাখে বিদ্যমান নাই ইষ্ট আউ তোমার হচ্ছে পরিবেশ যে পরিবেশে তোমার নিজকে তুমি উপভোগ করিব এই তিনটা টেবুল ইয়ার ভিতরে সুখ শান্তি আনন্দ যা কিছু আমি অনুভব উপভোগ করু অতএব শ্রী ঠাকুরঙ্কর কহবাকে চাহান্তি যাহা দেইকি মনুষ্যের অস্তিত্বটা রক্ষা হব তাকে যদি আমি পরিপালন ন করু তাহলে কিন্তু হাজার চিৎকার কলে মধ্যে আম ভিতরে কিন্তু সে প্রাপ্তিটা আসিব না আর তার প্রথম কথা হয়ে গেল ঠাকুর কহিলেন জীবনরে ভালো রহিবার রাস্তা হল ঈশ্বস্তয়নি সুস্থিয়ন যা কোয়া যায় যাহা দেখি মানুষ ভালো রহিপারে শান্তির রহিপারে
সুখর রই পারে তাই সুস্থ হই আর সেটা যেতে পরিব্যক্তি লাভ করিব পরিবেশ রে সেতে কিন্তু পরিবেশ পাই মঙ্গল তো ঠাকুর কোজনি গোটে ধরে সুস্থ ইনধারি জিয়ে সিও ঈশ্বর কোটি মনিষ জীব কোটি মনিষ ও ঈশ্বর কোটি মনিষ কথা কউতলি জীব কোটি মনিষ সেই মানে যো মানে 2000 দি ম্যান অফ কমপ্লেক্সেস যো মানে বৃত্তি প্রবৃত্তির মনিষ বৃত্তি প্রবৃত্তির বৃত্ত ভিতর সে বাহির পারন্দে নাই সেই বৃত্তি প্রবৃত্তির আবর্ত ভিতরে সেই সামান্য সুখ ভিতরে অলিক সুখ ভিতরে সে মানে রহন্তি তাকু যে ম্যান অফ কমপ্লেক্সেস কাম অক্রোধ লোভ মোহ মদ মাস্তর্য সমস্তকর থায় রহিছি রইব কিন্তু যো মানে তাকু ম্যানিপুলেট করি পারন্তি নাই যো মানে তাকু ম্যানেজ করি পারন্তি নাই সে মানে তার কবজারে পড়ি যাআন্তি সেউডাক চাকর সেমান আম জীবন উপভোগ করিবার গোটে যন্ত্র আউ তাকু যেতেবেলে আমি কোন করু নিজ তাক পাখে নিজ সুখ হজি নিজত্ব হজি হরেই দউ সেতেবেলে সি আমর প্রভু হই যাআন্তি ঠাকুর কইছেনদি ভৃত্য কে তুই করলি আপন ভর্তারে বাদ দিয়ে ভর্তার দান ভৃত্য যোগাই দেখ কৃতজ্ঞ চে কৃতজ্ঞ বলে ঠাকুর কৌছেনদি সে মো জীবনর স্বামী হই যাচ্ছেনদি মো বুদ্ধি প্রবৃত্তি গুডাক চাকর গুডাক কাম ক্রোধ লোভ মোহ মদ মাস্তর্য এই সব গুডাক মোর দরকার মো জীবন উপভোগ করিবা পাই কি যদি সে মিসিন্ট ইউটিলাইজ হয়ে যায় মিস ইন্টারপ্রিটেড হয়ে যায় মো লাইফ রে তাহলে কিন্তু সে মো দুঃখর কারণ হো অতএব ম্যান অফ কমপ্লেক্সেস টু আমু মানে বাহির পড়ি সে আবর্ত আবর্ত ভিতর আউ হলা ম্যান অফ প্যাশনস দেখতে গুড়ি অছি বৃত্তি প্রভু আমার ভিতরে ইন্দ্রিয় লালসা অছি ইন্দ্রিয় ভোগ অছি পঞ্চ ইন্দ্রিয় কথা আমি কৌ তেমনি ইন্দ্রিয় লালসাটাকে আমি ত্যাগ করিবাক পড়িব ত্যাগ করিবা করিবা হলে আমাকে বেশি ধরিব সেটা তাকে এমিতি নেগলেক্ট করিবাক পড়িব সে মো পাখ মাড়িব নাই নাই তাকে ইষ্টার্থে মতো বিনিযোগ করিবাক পড়িব এটা হচ্ছে ম্যান অফ প্যাশনস আউ জীব গোটি মনিষ কিয়ে দোজ আর ম্যান অফ ডিজায়ার্স কেবল কাম কামনার মনিষ যে মানে খালি তাঙ্কর দরকার প্রাপ্তি গোটে চাহিদা পরে আউ গোটে চাহিদা গোটে প্রাপ্তি পরে আউ গোটে প্রাপ্তি গোটে প্রার্থনা পরে আউ গোটে প্রার্থনা ঠাকুর কোজন চাহিদা অযত হলে ও কিন্তু তৃপ্তি তাতে মিলবে না এক চাহিদা ইষ্টটা নে তৃপ্তি কিন্তু টলবে না কি যো চাহিদার পরিপূরণ আউ চাহিদা যাকু উঠিব নাই মো ভিতরে যাহাকু জানিলে আউ জানিবা বাকি রহিব নাই যাহাকু পাইলে আউ পাইবা বাকি রহিব নাই তাহি কিন্তু মো জীবন যে দরকার এটা মু বুঝি পারে নাই পড়লে ম্যান অফ ডিজায়ার হইকি রই যায় এই কাম কামনার মনিষ হয়ে যায় এই কামনা বাসনার শেষ নাই রবি ঠাকুরঙ্ বড়িয়া কথা আছে কামনার নাই শেষ নাই কোনো তৃপ্তি সদাই মলিন কাল নাই কোনো দীপ্তি যত পায় তত চাই এই তার ধর্ম বুঝিতে না পারে কহু জীবনের মর্ম যে ডালেতে বসিয়া কাটিয়া সেই ডাল মূর্খ যে মন ভাবে না জানে হাল কামনা ও তেমনি যেখানে করে বাস তিলে তিলি সকলি হয় তার নাশ এই যেবা হয় কামনার এই ভৃত্য অশান্তি তার জীবনে করে সদা নৃত্য এই যেবা চায় এহতে নিস্তার দেওয়া চাই পৃষ্ঠে যা আছে তোমার এই যদি কামনা বাসনার বিনাশ চাহু আমি আউ কামনার বিনাশের দুঃখর বিনাশ বলি যে আমি এটা জানিবি থাউ তাহলে কিন্তু আমাকে সে কামনারু রক্ষা পাইবাকু হেলে দেওয়া চাই পৃষ্ঠে যা আছে তোমার মোর যাহা অছি সেই পৃষ্ঠকু দেবি শ্রেষ্ঠকু দেবি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জীবনে কিয়ে সবুঠারু এ সৃষ্টিরে স্রষ্টাঙ্ক ব্যক্তি আউ শ্রেষ্ঠ কিয়ে অতএব তাঙ্করি পাখরে মতে দবাকু হি হব কিন্তু আমি বুঝিলে কোন ঈশ্বর আমাকে দিয়ন্তি আর সে দাতা আমি ভিকারি না ঠাকুর কহিলে এইবার তুমি ভিক্ষু হবে তুমি দাতা হবে আমি ভিক্ষু হব অতএব শ্রী ঠাকুর আসছন্তি সেই ইষ্টভূতি আউ ঠাকুর কহিলে এসব গুড়াক সম্ভব হয়ে যায় মনুষ যদি সুস্থ নিক্ষম হয়ে চালে আর সুস্থ সংখ্যা যেতে পড়ি যায় মনুষ্যর ইষ্ট প্রাণ তার সাথে উদ্রেক হুয়ে তেমন আমার সমস্ত সেই ইষ্ট মানে সুস্থ ইনটা ঠিক ঠিক পরিপালন করিবাক পড়িব সুস্থ মহাব্রত বলে কুয়া যাইছে সবুঠার শ্রেষ্ঠ ব্রত সুস্থ ইন্দ্র পাঁচটা কথা অছি যে কথা গুড়ি আলোচনা করাগলা তাকে আপনার মিলাইকে দেখি পারন্তি ঠাকুর কোজন শ্রী বিগ্রহের মন্দির ভাবে যত্ন করি শরীরটাকে সহন পটু সুস্থ রাখিস বিধি মাফিক রাখিস তাকে যদি শরীর সুস্থ রাখিবাক চাহু তাহলে এই শরীর বিধিবিধি দেবতার মন্দির ভিতরে দেবতা থাকে যে প্রকার পবিত্রতা পরিপালন করিয়া পূর্বক আমি মন্দিরকু ডিল করু মো শরীর ভিতরে মধ্যে দেবতা অছন্তি কিন্তু সে মন্দিরকু যদি ন যায় কোন সে মন্দির চপল মাটিকি পড়াইলে মন্দির অপবিত্র হয়ে যায় কুয়াড়ে সে মন্দিরকু আমিষ পড়াইলে অপবিত্র হয়ে যায় কুয়াড়ে কিন্তু এই মন্দির ভিতরে ডেলি কুকুড়া ঝোল আমিষ ঝোল ন পড়িলে এটা পবিত্র হুয়ে নাই এটা কেমতি কথা তো ঠাকুর আজি তো ফের রাস্তা মানে রাস্তার গতি মানে এটাকে পরিবর্তন কর এই দেবতার মন্দির বলে শরীরটাকে বিবেচনা করি যাহা যেভাবে সদাচার পরিপালন করিবা কথা তাকে তুমি করি চাল আউ এ শরীর ভিতরে মনটা মোর অছি এ মন মানসিক সদাচার মধ্যে মোর দরকার ঠাকুর কই না শারীরিক সদাচার মানসিক সদাচার কথা অনেক অনেক ভাবে আলোচনা হয়েছে
যে কথা গুড়ি আমি বর্তমানে করোনা সময় পরিপালন কলে শারীরিক সদাচার কথা মানসিক সদাচার মধ্যম ডাক্তার মানে কোন কইলে সে ফেরি আসলে সেই জায়গা যে মানে কহুলে মাছ মাংস অ্যানিমাল প্রোটিন ইজ হাইলি এসেনশিয়াল ফর হিউম্যান বিং সেই মানে কইলে আমি আপনারা নিরামিষ ভোজন করি রুহন্তু নাই সেই মানে আপনারা কইলে কোন যে দাড়ি আগা প্রসাব করা দুটি অনেক অনেক বাণী সব আছে সে বাণী আলোচনা করে চাই না অত সুস্থ যে নিয়ম গুড়িক অছি শারীরিক সদাচার যেমন পরিপালন হুয়ে যাহা দিয়ে কি শরীর সুস্থ রহিপারে তাকে কিন্তু আমি করিয়া পড়ব নাই যদি আমি তাকে তাকে কইলে না সিকনি ছেড়ে ধুয়ে না হাত বক্ষ রোগে হয় উৎপাত নাক পচিলি হাত ধোইলি পকেটে সিঙ্গাণী পচিকি রখি দেলি সেটা মু পকেটে লাগিলা সে পকেটে পয়সা রহিলা সে পকেট রু পয়সা লাগি আউ জনক পাখু গলা আউ জনক সংক্রমণ বড়ি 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 চাললা নাই এই যে স্যানিটাইজর কথা মুহরে মুখা বাঁধিকি রহিবার কথা এ সব গুড়াক পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কৌছন্তি এটা বিধির বিধান তুমি তাকে মানি না হো বলে প্রকৃতি তোমাকে গলা ধক্কা দেইকি মানে মন উচি আছে অতএব শ্রী শ্রী ঠাকুর তাকে সহজ ও স্বাভাবিক ভাবে পরিষ্কার কলে পানি নেওয়া পড়ে নাই নাকরে মুখরে হাত ঠাকুর নাক মুখে হাত দিয়ে অমৃতা ধুতেই হয় ঠাকুর কে বাণী দেয় না সব অনেক অনেক কথা কুয়া যাইছি মো কথা শিব যদি আমি এইটি দেবতা অছন্তি মো মন্দিরে ঈশ্বর অছন্তি এবং সেইটাকে যদি মো ভিতরে সেই অন্ধবিশ্বাসটা বি থায় এবং সেই ভাব প্রবণতা ভাবটা মো ভিতরে থাকে কথা কৌতুলি ফানাটিক্যাল এন্ড সেন্টিমেন্টালি বলি তাহলে কিন্তু মু শারীরিক সহজাত পরিপালন করিবি কিন্তু ঠাকুর পুরি জায়গার কৌছন্তি মানে সূচি বাই হুও নাই শরীর সর্বস্ব হওয়া যাও নাই তা মানে কোন যা কলে যা হওয়া করা পড়ে তা তুমি করি তো চালিব হি কিন্তু তা পুনি পরিবেশ পরিস্থিতি কু লক্ষ্য করি কিন্তু ঠাকুর ধর্মাচরণ কথা সেইয়া ঠাকুর কোন ত্যাগ বি তোমার প্রাপ্তি নুহ ভোগ বি তোমার প্রাপ্তি নুহ ত্যাগ বি তোমার প্রাপ্তি নুহ ভোগ বি তোমার প্রাপ্তি নুহ আদর্শ ধর্ম আর কৃষ্টির সার্থক সমন্বয়ে সত্তা পোষণী ইষ্টানুগ চলনী হি তুম জীবনীয় লক্ষ্য তা যেউঠি যেপরি প্রয়োজন তাহাই কিন্তু করণীয় সুযোগ্য সুনিষ্ঠ সদাচার পরায়ণ তৎপরতারে আউ তাহি ধর্মাচরণ অতএব আদর্শ কৃষ্টি আউ ধর্ম ইয়ে গোটে সার্থক সমন্বয়ে মোর সত্তা পোষণী নাই পরিস্থিতি কু বাস্তব ভাবে অনুধাবন করি যাহা শুভ সেতরে মু নিজকু লগাইবি যাহাকে জন সুস্থ নিদারি করে কিন্তু আর তাপরে সবুঠারু বড় কথা হল মানসিক সদাচার মু পরিষ্কার কলি পানি নেই গলি ঝাড়া গলি অন্টা পানি কলি নাই মাছ খাইলি নাই মাংস খাইলি নাই পিঁয়াজ রসুন খাইলি নাই কোনটা হয়ে গলা কোনটা হয়ে যাব এতে মো শরীর রক্ষা হল কিন্তু শরীরের যে মোর হচ্ছে বেশি মাত্রায় মোর মন দ্বারা পরিচালিত এটা কিন্তু আজ আমি অনুভব করে পু না তেমনি ঠাকুর কৌছেন এই যে হৃদয় কথা আজ গাউলে গীত কোণী কীর্তন মোর মনে পড়ু না যা হোক এই কথা ভিতরে হলো কোণ আজ হৃদয়টা মনর মনটা আজ হৃদয়ের ভিতরে নাই আজ হৃদয়টা মন ভিতরে রয়ে যাইছে আজ মনকু হৃদয়ের আমি বিবেক এটা হৃদয়হীন লোকটা এমনি কাম করেদেলা এটাকে বিবেক অনুভূতি আমি কু মন আ বিবেক কথার এইটি আমি তাকে কম করু ডিফরেনসিয়েট করু অতএব যেটা হৃদয়ের পরিভাষা তাকে আমি বিবেক বলে কু যেটা আমার কোণ হুয়ে বৃত্তি প্রবৃত্তির প্লে গ্রাউন্ড তাকে মন সেটাকে আমি মন বলে কু মো বৃত্তি প্রবৃত্তি যুয়াড়ে মতো টাড়া মু সিয়াড় গলি এটা মন সেইপাই শ্রী শ্রী ঠাকুর কৌছন্তি এ মানসিক সদাচার সবুঠু বড় কথা যে মুহূর্তে যেতবে মো মনরে কিছু কুচিন্তা অন্যর খারাপ চিন্তা বা জীবন বর্ধনর পরিপন্থী চিন্তাধারা মো মুন্ডুকু আসিলা সেতিকি বেলে কিন্তু মু কোণ হলি না মো শরীর মো শরীরটাকু বা মু নিজ প্রতি কোণ কলি অবিচার কলি অতএব এ শারীরিক মানসিক সদাচার নিয়ে আমি চালিয়া পড়ি আউ সবুঠু বড় কথা হল আধ্যাত্মিক সদাচার আধ্যাত্মিক সদাচার হল কোণ যে ইষ্ট আদর্শ গুরু গোটে ইউনিসেন্ট্রিসিটি তাকে কিন্তু এক মানে একানুরক্তি তীব্রতা ও ক্রমাগতি এই জীবনর সৌন্দর্য সার্থকতা যিয়ে মো জীবনর আদর্শ তাকে একান্ত ভাবে যদি জীবনর নীতি নিয়ম করি মু রক্ষে তাহলে কিন্তু জীবন মোর নিশ্চিত ভাবে গন্তব্যে পৌঁছিব হি আবুগুড়ি ঠাকুর কৌছেন মু এই সুস্থনী বিধান ভিতরে আনিদেছি প্রথম কথা হল যদি তোর শরীর ভিতরে তো অস্তিত্ব ভিতরে ভগবান বিদ্যমান অছন্তি বলি তু চলমান হইকি অছু নাই ঈশ্বর যিনি জীবন উৎস ধুতি সম্বেক সবার যিনি ইষ্ট তার এই মুহূর্ত প্রতীক সেই ঐশ্বর্য থাকেন তিনি অতএব
ঠাকুর সেই ঈশ্বর উপরে আম ভিতরে কিন্তু বিদ্যমান অছন্তি আমার আত্মারে নাই জীবন উৎস সিয়ে আউ কোন হইছে না ঠাকুর স্যার যেতল অছন্তি মোর মু ভিতরে এই বোধটা মু ভিতরে থাকে তাহলে দেখি আপন কুকার জাদ্য করি পারিবা নে শরীর গজথা টর্চার করি পারিবা নে খারাপ চিন্তার লই পারিবা নে আমি ঠাকুর দ্বিতীয় বাণী দে কোচন মানে যে আমার অছি কোন সুস্থন দ্বিতীয় নিয়ম যেটা প্রবৃতি তোর যখন যেমন যেভাবে উঁকি মারু ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাতে ঘুরাই দেবি তার সে ঝোঁক যেতবেলে মনকু যেতবেলে যে কথা প্রবৃতি আসছি সে প্রবৃতি গুড়া কিন্তু ইষ্টক পাখে লগাই দেবি কাম ক্রোধ লোভ মোহ মদ মাশ্চর্য সব গুড়াক মোর ঠাকুর কর্মরে মু লগাই দেবি তাক ছড়া মোর হুয়ে নাই যে কথা প্রথমে কৌলি আশ্রয় বলে ভাবি নাই মু ভাবি যে আসক্ত হয়েছি ঠাকুর মোর নহলে চলন্তি নাই ঠাকুর প্রতি মু আসক্ত মু ভাল মানে মদ্যপ যেমিতি মদ প্রতি আসক্ত বেশাশক্তর মনুষ্য যেমিতি বেশ্যা প্রতি আসক্ত মু আজি ইষ্টাশক্ত তেণু মোর বলে কিছু নাই মোর ঠাকুর নুহন্তি মু ঠাকুরঙ্কর এই যে বোধটা সুস্থনী গুরুভ্রাতা পাখে থাকে স্বাভাবিক ভাবে থাকে বলে যে পরিপালন করতে অতএব এই যে ইষ্টাশক্তিটা মানুষের বড় কতবে যেতবে মানুষের প্রত্যেকটি প্রবৃত্তি কিন্তু তাকে পূরণ করবার তাঁকরি কর্মকু বাস্তবায়িত করিবারে লাগিযিব না সেতবেলা বাজিমাত হইযিব তৃতীয় নিয়ম ঠাকুর কৌছন্তি পাড়া পড়ে শ্রী বাঞ্চা বাড়ায় রাখিস রে তুই স্বার্থ টান তাদের স্বার্থ চেতিয়ে তুলিস ইষ্টানুগ করে প্রাণ মু নিজে বঞ্চিলে হব নাই মোর বঞ্চি অন্য বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে ঠাকুর কইলে অন্যকু বঞ্চাইবা পাই মোর বঞ্চিবা অন্য অছি বলি মু বঞ্চিছি গছ অছি মাটি অছি পানি অছি পথর অছি পঞ্চভূত অছি ক্ষিত অপ্তেজ মরুত ব্যম এ সমস্ত অছন্তি বলি মু বছি নাই তাকে কইনাতি তু সুন্দর বাণী দিন ঠাকুর তুই যে কোন শুনা আর সংসার ডুবছে বলে শঙ্কা কি দায় দুঃখ কিসের মগ্ন তো নয় সৃষ্টি হওয়ার নবীন আবাস এসছে পিড়ে চলছে এক বিরাট সাধন বিশ্ব হিয়ায় রাত্র দিবা ক্ষিত অপ্তেজ মরুতব্যমে আসছে এবার শঙ্কা কিবা এই ক্ষিত অপ্তেজ মরুতব্যমর মোর শরীর সৃষ্টি হয়েছে পঞ্চভূতর সৃষ্টি হয়েছে তা বিহিত বিন্যাস পূর্বক বিধান পূর্বক তা কিন্তু মো পাখকু আসছি শরীর পাইছি মু অতএব সেমানকু রক্ষা করিয়া মোর এই কর্তব্য সেটা কহিলে পড়া পড়াশির বাঞ্চা বাড়ায় রাখিস রে তুই স্বার্থ টান তাকে বঞ্চাইকি চাল তু পানি কি বঞ্চাইকি চাল একটা পবন কু বঞ্চাইকি চাল নাই তোর মানে যা কিছু পঞ্চভূত তাকে বঞ্চাইকি চাল তু তাহলে তোর বঞ্চিবার রাস্তাটা সুগম হব সেমানক প্রতি বঞ্চিবার তু বাধা হো বা তাকে ন বঞ্চৌ তাহলে তোর বঞ্চিবা হব নাই ঠাকুর লিভ এন্ড লেট লিভ কথা কৌ নুলে ঠাকুর কুলে লেট লিভ এন্ড লিভ অন্য বাঁচাই নিজে থাকে অন্যকু বঞ্চাই নিজে রহে নিজে রহি অন্যকে বঞ্চিবার কথা নাই অন্যকে বঞ্চাইবা মোর বঞ্চিবা এই বোধর জাগরিত হুয়ে কহিলে পড়া পড়া শ্রী বাঞ্চা বাড়ায় রাখিস রে তুই স্বার্থটা তাদের স্বার্থ চেতিয়ে তুলিস ইষ্টানুগ করে প্রাণ তৃতীয় নিয়ম সত্যানুসরণে না সরি আপনার সুস্থ নিয়ম যে কথাটি অছে চিন্তা করুছে জীবন পাই কেতে প্রয়োজনীয় চতুর্থ নিয়ম ঠাকুর কম কৌছন্তি যে কাজে যা ভালো বলে আসবে মনে তৎক্ষণাৎ হাত কলমে করবি তা রোধ করে তোর সব ব্যাঘাত কারণ তো মনকু শুভ চিন্তা আসব সারি দৌছি তুম কথা শুভ চিন্তা সেতিকি বেলে মুন্ডুকু আসব যে মানুষ শারীরিক সজাগ পরিপালন করুব মানসিক সজাগ পরিপালন করুব আসব তার যেটা ভালো কথা মুন্ডুকু আসিলা ভালো কথা মুন্ডুকু আসব কতবে যেতবে মানুষটা এই জীবকোটি ভাব ভিতর দিয়ে ভিতর ঈশ্বরকোটি ভাবে রূপান্তরিত হব সেতিকি বেলে আসব কিন্তু আশ্বরকোটি মানুষ সেই মানে যে দোজ আর ম্যান অফ প্রিন্সিপলস যে নীতি নিয়মর মানুষ যে নীতি নিয়মক পরিপালন করতে যে বিধানক মানতে বিধি বিধিকে যে উল্লঙ্ঘন করতে তা জীবন বিপাক আসে যে বিধিকে রক্ষা করে চালান বিধাতা তাকে হি রক্ষা করে চালান অতএব এই বিধি নিয়ম যে ভাবটা আমি ভিতরে সৃষ্টি হব আমি ম্যান অফ প্রিন্সিপল হয়ে যা আন অফ প্রিন্সিপল ম্যান অফ আইডিয়াল আমি গোটে আদর্শ মানুষ হবা আমি দেখিকি পাঁচ লোক শিখবে আমি দেখিকি পাঁচ লোক জাণবে মোর পরিবার পরিজন ঠাকুর আরম্ভ করি অতএব মোর চিন্তা চলন চরিত্র আচার ব্যবহার সবগুলো কিন্তু অন্য পাই গোটে ডেমনস্ট্রেশন হয়ে যাব সেটা হচ্ছে ম্যান অফ আইডিয়াল আর গোটে কোন ম্যান অফ বিলভ মতো দেখলে লোক মানে খুশি হবে শ্রদ্ধা করবে ভক্তি করবে ভাল পাইবে বিশ্বাস করবে এ প্রকার বোধ মো ভিতরে আসা দরকার তেমনি কেউ ভাবে চালচলন চরিত্র মোর রহলে এসব ভাব মো ভিতরে আসব কতবে আসব না যেতবে মানুষ নিজ প্রতি মানে কোন করে অনাসক্ত হই অন্য প্রতি আসক্তি ঠাকুর কইনা
নিজের দুঃখ বেলকু আমি সংসারী সাজু, অন্য দুঃখ বেলু ব্রহ্মজ্ঞানী সাজু। ঠাকুর কহিলেন বরং পরর দুঃখ বেলকু ব্রহ্মজ্ঞানী সংসারী সাজ, আর নিজ দুঃখ বেলকু ব্রহ্মজ্ঞানী সাজ, এপরি ভেল মধ্য ভাল। আর সেইটা হচ্ছে প্রকৃত মানে কোণ যেটা কে নিষ্কাম প্রার্থনা। শ্রী শ্রী আচার্য দেব যে কথা কহতি বারম্বার, আজির আচার্য দেব কম কহতি যে অন্য কিছু করা, অন্য প্রার্থনা করা সেটা নিষ্কাম প্রার্থনা, নিজ যা প্রার্থনা করে সকাম প্রার্থনা। তেমন লোক যোগাড় করতু যে অন্য মানে মো প্রার্থনা করবে, মো সেই মানে প্রার্থনা করবে, মুখ অন্য প্রার্থনা করবি। কিন্তু আমি কোণ ভাবু যে মু বড় হবি, না পড়োশীরা তোর নষ্ট যাবে, তুই বেঁচে সুখে খাবি বুঝি, যা ছুঁজে ছুটে যা তাদের বাঁচায়, তারাই যে তোর বাঁচার পুঁজি, দে আর দি ক্যাপিটাল অফ মাই লিভলিহুড, মো লাইফ র। অতএব এই যে চতুর্থ নিয়ম কথা কহিলি, যে সময় যা ভালো বলে মনকু আসব তা ইমিডিয়েটলি করা পড়বে, আমি করিয়া সমস্তে। কিন্তু যে কথা প্রথম কৌতলি বি নট অ্যাটেনটিভ টু অ্যাটেনশন, অ্যাটেন্ড এভরিথিং অ্যাটেনটিভলি, অ্যাটেনশন উইল সার্ভ ইউ ক্রিয়েটিং নো টেনশন। এই পাঁচটা এই পঞ্চম চতুর্থ নিয়ম বি তা ভিতরে অছি। আর পঞ্চম নিয়মটা হল কোণ আমি সমস্ত জানিছু না, যে আমি ইষ্টবৃদ্ধি ও সুস্থ হিন্দু অর্ঘ্য কথা আছে না, এই সুস্থ হিন্দু অর্ঘ্যটা আমি নিবেদন করিয়া পড়ব। কারণ আমি মানে সমস্তে মানে খি তপ তেজ মরুদ্যম এ পঞ্চভূতর এবং মানে অস্তিত্ব রক্ষা করিবার রসদ, এবং এ প্রকৃতির আমার মানসিক যে ব্যালেন্স স্টেট অফ মাইন্ড, মানসিক ভারসাম্য রক্ষা করিবার যে প্রবণতা আমি তাকে পাইছু, আর তা প্রতি মোট কিছু করিবার অছি। আর সেইপা অন্তত তার যে উৎস, তার যে নিয়ামক, তার যে হচ্ছেন সোর্স, তাকে পূরণ করা প্রত্যেক মুহূর্তে হে প্রভু মু আপন পাখে এই ভোগ নিবেদন করুছি, যেটা ধ্রুতি বিধানার পনের নম্বর বাণী পদমদার শ্রী ঠাকুর কইছেন, হে দেবতা হে মোর প্রিয় পরম, হে মোর দেবতা হে মোর প্রিয় পরম, মু মোর শ্রদ্ধা কু তুমি আহুতি দেউছি, দয়া করে গ্রহণ করন্তু মো জীবন সার্থক, মোর শ্রদ্ধাটা তোমাকে আহুতি দেউছি, এই শ্রদ্ধা আজি মোর কিন্তু বিকেন্দ্রীকরণ হয়েছিল বলে মো ভিতরে কিন্তু বাস্তব জ্ঞান উন্মেষ হোনতলা। অতএব শ্রী শ্রী ঠাকুর এই সুস্থ নির যে পঞ্চনীতি আমার রক্ষিছেন, প্রতি মুহূর্তে কৃতজ্ঞতার গোটে টোকন যেটা কুযায় কেন আমি যে কৃতজ্ঞতা বলে কৌছু অব্লিগেশন, এই অব্লিগেশন একমাত্র রাস্তা হল কোণ না, সেই ইষ্ট আদর্শ গুরু বা ঠাকুর আমার জীবনে অনেক তাঁক প্রতি আমি চালা। আর যদি সুস্থ হইনি আমি প্রকৃতরে দীক্ষা বহু বর্ষ নেলু সুস্থ হইনি কিন্তু আমি পরিপালন করু না, ঠাকুর কৌছেন তুমি কোণ করুছ কি না তা সন্দেহ, কিন্তু কারণ মানুষ যা ভাল পায় না তাপাই কিন্তু সে সব কথা করিও প্রস্তুত থাকে, কারণ প্রেমরে দৃঢ়তা থাকে, ভালোভাবে দৃঢ়তা থাকে, আমোদশীলতা থাকে, কর্মপ্রবণতা থাকে। যে ঠাকুর মোর ভাল পাইছি, ঠাকুর যা খাইবা চিন্তা করছি, যেমি কথা কহবা চাইছ কইছেন, যেমি ভাবিবা কইছেন, যেমি চালিবা কইছেন, যেমি চলিবা কইছেন, মু যে সেটা করু নাই তাকে ভাল পাইছি মানে কোণ, এটা পেশন কম্প্রোমাইজিং অ্যাটিচ্যুড কেবল। ঠাকুর কহিলেন সেই পেশন কম্প্রোমাইজিং অ্যাটিচ্যুড নুহ, এ বৃত্তি ভেদী টানকে বড়াইবাকে পড়ব। সেইপা দেখতে শুনতে কইতে কিছু এসেই পড়ে প্রিয়ের কথা, চক্ষু সজাগ কান্তি সজাগ সজাগ প্রাণের তোরটি তথা, প্রিয়ের দরদ এমনি করে দরদি করে তোলে, প্রিয় হারা চায় না কিছু টানকে। তবে আসন্তু অন্তত তাকে জীবনে ভাল পাইছু, তাঙ্ক প্রতি আসক্ত হয়েছু, আশ্রয় বলে বিবেচনা করা না, আসক্ত বলে বিবেচনা করা, যা দেখি আমার চরিত্র রঞ্জিত হব, আর তাঁর এই বিধান পরিপালন করা যেতে পারি। ঠাকুর কিন্তু অর্থনীতির গড়গড়ি তোর যতই করু স্পর্ধনা, ঠাকুর সুন্দর সুন্দর বাণী দিয়েছেন যে সুস্থনী কু বৃদ্ধি করিবার কথা ঠাকুর কৌছেন, সুস্থনী পরিব্যাপ্তি করে দেওয়ার কথা কইছেন ঠাকুর, তা যাইকি অন্তত আমি মঙ্গল রহবা, আমার পরিবেশ মঙ্গল রহব, যা দিয়ে জীবন প্রতি বাস্তব সুবিচার। ঠাকুর কহিলেন জীবনর লক্ষণ হই চেতনা, আর চেতনা স্ফুরিত হুয়ে পারস্পরিক সংঘাত ভিতর, আর এই পারস্পরিক সংঘাত ভিতর বৃত্তিনিঃসৃত মনর উচ্চারণ হুয়ে, আর এই বৃত্তিনিঃসৃত মন হি দুনিয়া বুকুরে ভাল মন্দ বিচার করে মানুষকে চলায়। তেমন সত্যাসত্য যদি জীবন প্রতি কে সুবিচার করা চাহ, তাহলে পরিবেশের উন্নয়নের গতি হয়ে চাল, আর যে সুস্থ ব্রত গ্রহণ করে থাকে সেমানে তাঁর পরিবেশ সহ নিজ কিন্তু মানে বাস্তবিক ভাবে সেই জীবন বৃদ্ধির পথে আগেই নিয়ে, যা কি পরম দল শ্রী ঠাকুর চাইছেন। তেমন মো প্রার্থনা আপন মান পাখে শিক্ষা তো বহু বড়ি চালছি, সুস্থ হিন সংখ্যা বহু ভাবে বড়াই চালু, যা দিয়ে অন্তত এ সৃষ্টি গোটে ভারসাম্য রক্ষা হব এবং সৃষ্টি রক্ষা হয়ে যাব, এইটাই লা পরম দল শ্রী ঠাকুর কথা। পরিশেষে সমস্ত শান্তি স্বস্তি সুদীর্ঘ ইষ্টিময় জীবন কামনা করে প্রভু রাতুল চরণে, আর প্রার্থনা জনায় যে আপনার সমস্ত সেই অমিত আয়ু অধিকারী হয়ে উঠতু, শ্রী ঠাকুর জীবন জারি রাখতু, এটি প্রার্থনা। জয় গুরু।